কথা বলি আমাকে তুমি লজ্জা দিও না বাবা হে রামাইজি
এখন আমি কি করব কলসিতে যে এক ফুটও পানি নেই কিন্তু আমার স্বামীকে যে এখানে রাখাও নিরাপদ নয় এখন আমি কি করব খোদা তুমি আমাকে বলে দাও এই বনমাঝে আমার স্বামীকে একা রেখে আমি কেমন করে পানি আনতে যাব Hey,
شكرا لك يا بابا
তাই চলে হ্যালো এখনো তো এলো না এখনো মালাগুলি গাঁথতে পারিনি আমি একা মানুষ আমি কি যে করি কিছুই বুঝতে পারি না জংলি মেসি আরে ও মাল্লানি মেসি একি সদা তুমি এতদিন পর মাসির কথা বুঝি মনে পড়লো হে রে মেসি মুরু হয়ে গেলাম তোমো দুনিয়ার জুট জামে লাগা আমাকে চাললো না রে মেসি আমাকে চাললো না তোর কাছে আরেক জামেলা নিয়ে হাজির হয়েছি কি জামেলা এই দুঃখী মাইজিকে তুহার গর্বে রাখ কিন্তু সর্দার আমি খাওয়াবো কোন দেখে হারাত মত রিজিক দৌলতের মালিক তো ও আছে রে মসি ও আছে তোমার এই বড় বড় কথা কোনো কাজ হবে না সর্দার তুমি ওকে অন্য কোথাও নিয়ে যাও আমি বুড়ো মানুষ বাড়িতে একা একা থাকি তুমি আমাকে মাসি বলে ডাকলে আমার তো কোনো ভক্তি নেই শালার সাউনের ঘর সাউন রে তোর মনে চেহারা একটাও দিছে না মাসি গো তুমি যে আমার দর্মুর মাসি আমি তোমার দুটি পায়ে ধরি মাসি আমাকে একবার টাকা দাও মাসি থাকতে না হয়ে দিলাম কিন্তু ওদের খাওয়া করতে কে আসবে মাসি মাসি গো সে চিন্তা তোমার করতে হবে না মাসি আমার কাছে কিছু মোহর আছে মোহর হ্যাঁ মাসি তাই নাকি মা আমরা গরিব মানুষ কি না আমি তাই বলছিলাম ঠিক আছে মা ঠিক আছে মা তোমার কোনো চিন্তা নাই মাসি তাহলে আমি এখন আসি আচ্ছা ঠিক আছে তুই কোনো চিন্তা করিস না মাইজি তুই কোনো চিন্তা করিস না
তুই যখনই বিপদে পড়বি তখনই আমাকে শরণ করবি আমি আছি তোকে রক্ষা করব দেও তো মা তোমার ছেলেকে মাসি মাসি গো ও কথা বলি আমাকে লজ্জা দিও না মাসি এ যে আমার স্বামী হয় মাসি তোবা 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 এই শিশু ছেলে তোমার স্বামী হ্যাঁ মাসি এ যে মনিবর রবি সাপ মাসি ঠিক আছে মা ওসব কথা আমি পরে শুনবো এখন চল তোর ছেলের জন্য কিছু খাবার রেডি করি তোমার স্বামীর জন্য আমি তাই চলো মাসি